1941 1348 বঙ্গাব্দের বর্ষা। শান্তিনিকেতনের আকাশে বাতাসে বর্ষার আবহ। ভিজে উঠেছে মাটি। কবি অসুস্থ, শরীরে বোধহয় আর সার নেই। আত্মীয় পরিজন কবিকে নিয়ে যেতে চাইছেন কলকাতায়। শান্তিনিকেতনে তার যথাযথ চিকিৎসা সম্ভব নয়, তাই অসুস্থ কবির মন ভালো নেই। কবি বুঝতে পারছেন দিন ঘনিয়ে এসেছে, এবার যাবার পালা। যাবার আগেই শান্তিনিকেতন ছেড়ে যাবেন। কবি চাইছেন না, ফেলতেও পারছেন না। একে তো অশক্ত শরীর, তার উপর ভালোবাসার মানুষগুলোর উৎকণ্ঠাময় চোখগুলো বড় দোটানায় পড়েছেন কবি, বড় বিপাকে পড়েছেন তিনি। সোনার কুলে আধার মূলে কোন মায়া গেল কাজ ভাঙানো ওরে আমায় নিয়ে যাবি কেড়ে দিন শেষে শেষ ওরে দিনের শেষে ঘরে যারা যাবার তারা কখন গেছে ঘর পানে পারে, যারা যাবার গেছে পারে ঘরে ও নহে পারে ও নহে যে জন আছে মাঝখানে সন্ধ্যা বেলা ডেকে নেয় তারে ফুলের বার নিকো আর ফসল যার ফলল না চোখের জল ফেলতে হাসি পায় দিনের আলো যার ফুরালো সাঁঝের আলো জ্বলল না সেই বসেছে ঘাটে কিনারা ওরে আমায় নিয়ে যাবি কেড়ে দিন শেষে শেষ ওরে দিনের শেষে। আর সেই বর্ষারই শ্রাবণ, 22শে শ্রাবণ, মনুষ্যচিত সকল প্রচেষ্টাকে ব্যর্থ করে কবি যাত্রা করলেন মহাপ্রয়াণের পথে। অথচ তখন মল্লিকা ও যুথের বনে জোয়ার ডেকেছে। আকাশে বাতাসে মল্লিকার সুবাস। কবি পাড়ি দিয়েছেন আলোকের দেশে। কবির ঘর পড়ে রইল তার লেখার খাতা। ক্রমশ শুকিয়ে উঠল লেখনী। অঝোর ধারায় ভিজতে থাকল তার স্বপ্ননীর শান্তিনিকেতন। পড়ে থাকল তার সুর, তার অজস্র কবিতা, আর জেগে রইল তার সঙ্গীত। আকাশ জুড়ে ছড়িয়ে রইল তার সুর। মেঘের সঙ্গীত উড়ে চলে দিগন্তের পানে নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম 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 মেঘের সঙ্গীত উড়ে চলে
সুবলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তরিত আলোকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তরিত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয়াভানে। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম সুন্দর শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। আর সেই সুরের মূর্ছনা থেমে যেতে না যেতেই বাংলাদেশের মানুষের চেতনা জাগ্রত হয়, আনত হয়, হয় মথিত। কবি নেই, তবুও সময়ের আবর্তে আসে বসন্ত, বৈশাখ আসে, আসে বর্ষা, আবার চলেও যায়। কবি আর দেহলি কিংবা শ্যামলির বারান্দায় বসে দেখেন না সূর্যাস্ত সূর্যোদয়, দেখেন না বর্ষা কিংবা বসন্ত। বর্ষার মেঘকে যেন বলে, আমার দুই আখি ওই সুরে যায় হারিয়ে, সজল ধারা ওই ছায়াময় দূরে দূরে দূরে। আমার দুই আখি ওই সুরে যায় হারিয়ে, সজল ধারা ওই ছায়াময় দূরে দূরে দূরে। ভিজে হাওয়ায় থেকে থেকে কোন সাথী যায় যে রেখে, ভিজে হাওয়ায় থেকে থেকে কোন সাথী যায় যে রেখে। একলা দিলের বুকের ভেতর ব্যথার তুফান তোলে ওই যে ঝড়ের মেঘে ওরে। বৃষ্টি আসে মুক্ত কেশে, আঁচল খানি দোলে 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 ওই যে ঝড়ের মেঘে। আমি ভরা শ্রাবণ বা শ্রাবণ শেষের শান্তিনিকেতন দেখিনি। আমি তৃষ্ণায় ধুঁকতে থাকা রুক্ষ মাটিতে প্রথম বর্ষার ভেজা আলিঙ্গনের মধুর সাক্ষী হতে পারিনি। আমি দেখিনি ধূলিস্তরে ঢেকে যাওয়া শান্তিনিকেতন কিভাবে নববৃষ্টি ধারায় স্নাত হয়, কিভাবে একটু একটু করে সবুজ হয়ে ওঠে সে, কিভাবে বেল, কৃষ্ণচূড়া, মাধবীলতা, নীলমণির কুঁড়িগুলো বর্ষার বৃষ্টি ভেজা আদুরে চুম্বনে মেলে দেয় পাপড়ি, কিভাবে অমল তাসের তন্নি শরীরের বাঁকে বাঁকে বৃষ্টির ফোঁটা ছুঁয়ে যায় তার সজীব হাত। আমি দেখিনি কি নরম আনন্দে পাখিরা সব অদ্ভুত প্রশান্তিতে ফুল, পাতা, পল্লবের আড়ালে চুপি চুপি মুখোমুখি বসে ভিজতে থাকে। শরীরের ওম কিভাবে শীতল হয় ভেজা বাতাসের নরম স্পর্শে।
আমি দেখিনি মাঠের পরে মাঠ ছাপিয়ে নেমে আসা বৃষ্টিতে কিভাবে কোণার্ক, সেঁজুতি, উত্তরায়ণ, উদীচী ভিজে যায়। বৃষ্টি ঝরা ঝাপসা আলোর অন্ধকারে কিভাবে তারা খুঁজে ফেরে শ্রাবণের বাইশকে। হয়তো মাধবী, মালতী, বিতানের ঝরা পাতার বৃষ্টিতে ঘুম ছেঁড়া স্বপ্নের বেদনায় খুঁজে পায় তাকে। আমার জানা হয়নি। আমি জানি না রাত্রের কোলে ঘুম চোখ শান্তিনিকেতনে বর্ষার আকাশ কি রঙের আলো আনে ঢেকে দেয় তাকে। অন্ধকারে শাল, বিথি কিংবা জারুল পারুলের বনে জোনাকিরা বৃষ্টির সাথে সাথে তাকে খোঁজে, অথবা সব আলো নিভিয়ে হারিয়ে যায় কোথাও খোয়াইয়ের তীর ধরে। আমি শুনিনি জল রং মেঘেরা শান্তিনিকেতনের সূর্য আকাশ ঢেকে দিলে এলোমেলো ভেজা হাওয়ার বৈকালী সন্ধ্যায় কোনো গৃহিণীর খোলা জানালায় চোখ রেখে মেদুর হয় কিনা স্বপ্ন, গান জাগে কিনা কপালে সিঁদুর কোনো নারীর মননে স্মরণে, কিংবা সিক্ত প্রভাতের স্নিগ্ধ আলোতে বাউলের একতারা সুর তোলে কিনা বৃষ্টির গান ঝাঁপিয়ে। সেই সুর ভুবনডাঙার মাঠ পেরিয়ে কোথায় গিয়ে শেষ হয় আমার জানা হয়নি। আমার দেখা হয়নি লাল, সবুজ, নীল শাড়িগুলো কিভাবে কবিতার মতো ভিজে যায় গৃহস্থের আঙিনায়। দেখিনি দূর দূর গ্রামের পথে তেরে আসা বৃষ্টির সাথে পাল্লা দিয়ে ছুটে চলা কিষান কিষানির পায়ের দুরন্ত গতিতে ছলকে ওঠা জলে আনন্দ আর হাসির রোশনাই। পূর্বপল্লীর আকাশ চড়া পূর্ণিমার চাঁদ জল ভরা শ্যাম মেঘের ছায়ায় ঘিরে কি অপরূপ আলোতে ভরায় আকাশ। সে আলোর জ্যোতিতে কাহারও লেখনীতে সুর জাগে কিনা, কবিতাময় হয় কিনা টুপটাপ ঝমঝম বৃষ্টির গান। সে মায়ায় ভিজে ভিজে কেউ মেঘমালাকে দূত করে জানায় কিনা তার মনোকথা, আমার জানা নেই। আমি ভুবনডাঙ্গা মাঠের পাড়ে সব গাছ ছাড়িয়ে আকাশের কাছাকাছি তাল গাছটার আড়ালে মেঘের ফাঁকে এক ফালি চাঁদের বিভাগ দেখিনি কোনোদিন। আমি দেখিনি বৃষ্টি নুপুর পড়া রাত্রি শেষের সকাল আমলকি দেবদারু বনপথে কেমন করে ধীরে ধীরে হয় মুখর।